Hey guys, I am back with another video. ওকে, তো তোমরা আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আর আমার চুল দেখেও বুঝে গেছো যে আজকের ভিডিওটা কিসের উপরে হবে। তো এখন আমার চুলটা আজকে একটু আইলাঝেলা অবস্থাতে আছে। এই জন্য আইলাঝেলা অবস্থাতে আছে কারণ আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে আমি আমার হেয়ার সেট করি। ওকে, তো তাই অ্যাকচুয়ালি হেয়ার সেট করার জন্য কি কি লাগে আর কি কি লাগে না সেটা আমি তোমাদেরকে বলি। হেয়ার সেট করার জন্য লাগে একটা রোল আর চিরুনি, একটা হেয়ার ড্রাই, এটা দিয়ে অবশ্য গরম আর ঠান্ডা দুইটাই হাওয়া বের হয়। আর একটা জিনিস লাগে সেটা হচ্ছে কি সবার কাছে থাকে আবার সবার কাছে থাকে না সেই জিনিসটা, সেটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার। তো তাই এগুলোর সাথে অনেক রকমের প্লেট পাওয়া যায়। এটা দিতে অবশ্য কারেন্ট লাগে। এটার টপিক আজকে না। ওকে, আজকের ভিডিওর টপিক হচ্ছে অন্য। তো যাই হোক, এখানে আছে, এটার আরও অনেক রকমের প্লেট আছে। তো যেহেতু এটার টপিক নিয়ে কথা বলবো না আজকে আমরা অন্য টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে অনেক মানুষ আছে যে যারা হেয়ার ড্রাই দিয়ে চুলটাকে শুকায় নেয়। ওকে, বাট আমি আজকে দিনটা তোমাদেরকে দেখাবো নতুন পদ্ধতি। সেটা হচ্ছে এইটা ডুড। আমি আজকে দিনটা তোমাদেরকে দেখাবো কিভাবে একটা ছোট টেবিল ফ্যান আর একটা হেয়ার এই রোলার চিরুনি দিয়ে হেয়ার ড্রাই করতে হয়, হেয়ার স্টাইল করতে হয়। ওকে, তো তাই তো তোমরা তো দেখলাই যে অ্যাকচুয়ালি এই হেয়ার ড্রায়ার থেকে এটাতে বেশি তাড়াতাড়ি চুল শুকায়। আরেকটা কথা বলি ডুড, এটার দাম নিয়েছিল 600, 700 বা 800 এরকম একটা টাকা, আর এটার দাম নিয়েছিল মেবি 500 টাকা মাত্র। তো আমার মতে মানুষের এইটা কেনার চেতে এইটা কেনা বেশি বুদ্ধিমানের কাজ হবে। ওকে, তো তাই। আর চলো আজকে দিনটা অ্যাকচুয়ালি এটা এক্সপেরিমেন্ট আমি আজকেও করছি। হ্যাঁ, আমি সাধারণত এই হেয়ার ড্রাই দিয়ে আমার চুলটা শুকাই, স্টাইল করি, বাট আজকের দিনটা আমি প্রথম আমার জীবনে এইটা দিয়ে স্টাইল করব। ওকে, তো ফাইনালি আমি আগে কী করি, আমার চুলটাকে একটু পিছনের দিকে সরাই নিই। আর এখনই গোসল করে উঠেছি তো এই জন্য চুলটা আরও বেশি ভিজা ভিজা হয়ে আছে। এটার জন্য চুলে মনে হচ্ছে জট বেজে গেছে ডুড। বাই দ্য ওয়ে গাইস, আমার চুল কিন্তু এখন আর আগের মতো বড় নাই। আগে আমার চুল এরকম বড় ছিল। ওকে, তো এখন সময় হচ্ছে এইটা দিয়ে চুল শুকানো। চলো এটাকে গাইস অন করতে হবে এখান থেকে। এটা দিয়ে ঘুরায় দাও, এর কম বেশিও করা যাবে। আচ্ছা তোমরা বলো, তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো? ইয়েস! ভিডিওতে লাইক দিয়েছো? ইয়েস! বয়, আমি জানতাম তোমরা করবা। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্টে বলো যে এই স্টাইলটা কেমন লাগছে। ওকে, ওটাই স্টার্ট করি। চলো
হ্যাঁ, একটা জিনিস আমি আজকে শিখলাম, সেটা হচ্ছে যে যেটার কাজ যেটা, মানে যাকে দিয়ে যেটা করা দরকার তাকে দিয়ে সেটাই করা উচিত। হেয়ার ড্রায়ার কাজ বাবা হেয়ার ড্রাই করা, আর ওটার কাজ বাবা বাতাস দেওয়া। তো ওটাকে বাতাস দেওয়ার জন্যই আমরা রাখি, আর হেয়ার ড্রাই দিয়ে আমরা চুলটা শুকাই, কারণ ওটাতে এত বেশি বাতাস হচ্ছে যে চুল সেট করার পরেও আবার উলট পালট হয়ে যাচ্ছে, বাট হেয়ার ড্রাই দিয়ে সেটা হয় না। আর একটা কথা আমি তোমাদেরকে ফ্রি অ্যাডভাইস দিয়ে দিই, সেটা হচ্ছে যে হেয়ার ড্রাই তোমরা সবসময় গরম এয়ারটা ইউজ করবা না, ওকে? তোমরা ঠান্ডাটা ইউজ করবা, তাহলে চুলের পোষণটা ঠিক থাকবে, ওকে? তো তাই চলো শুরু করি। ওকে, তো ফাইনালি এখন যতটুকু আমার চুলটা সেট হয়েছে এতটুকুই হবে না, আরেকটু হবে, বাট আমি যেহেতু আজকে একটু শ্যাম্পু করে ফেলেছি এটার জন্য আর কি আমার চুলটা একটু বেশি সিল্কি হয়ে গেছে, এটার জন্য আমাকে ইউজ করতে হবে একটা হেয়ার ওয়্যাক্স। বাট এখন আমার কাছে হেয়ার ওয়্যাক্স অ্যাভেলেবল না, কারণ ডুড আমি অনেকদিন হয়ে গেছে হেয়ার ওয়্যাক্স ইউজ করি না, কারণ ডুড ওটা আমার চুলটাকে অনেক বেশি ঠিক করে দেয়। আর জেল তো আমি ইউজ একদম করেই না, ওটা তো চুল নষ্টই করে ফেলে। বাট হেয়ার ওয়্যাক্স কাজ করতো, বাট বেশি সময়ের সাথে সাথে ওটা আমার চুলটাকে অনেক বেশি ঠিক করে দিয়েছিল। তো ওটাই জন্য আমি আর কি হেয়ার ওয়্যাক্সও এখন আর ইউজ করি না, যতটুকু সম্ভব হয় এই হেয়ার ড্রাই দিয়ে আর এই হেয়ার স্ট্রেটনার দিয়ে আর কি আমি কাজ করি। বাট আজকে দিনটা হেয়ার স্ট্রেটনারের কোনো কাজ নাই, কারণ এটা দেওয়ার আগেও কিন্তু একটা কেমিক্যাল লাগানো লাগে, ওটা আমি আরেকটা ভিডিওতে বলবো তোমাদেরকে, ওকে? তো তাই হ্যাঁ, তো যাই হোক ডুড, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা বলো তোমাদের কাছে আমার এই আইডিয়াটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, একটা কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করো প্লিজ। ব্লা ব্লা ব্লা। আর রিচ ফরএভার, রিচ ফরএভার কিন্তু মন থেকে পকেট থেকে না, ওকে? তো ও তাই, ওকে? যাই হোক, তোমরা বলো তোমাদের কাছে কোনটা আছে, এটা আছে না এটা আছে, তোমরা অবশ্যই কমেন্টে বলো, হ্যাঁ? যদি ফ্যান থাকে তো কমেন্টে লিখে দাও ফ্যান, যদি হেয়ার ড্রায়ার থাকে তাহলে কমেন্টে লিখে দাও হেয়ার ড্রায়ার, ওকে? আর দেখাও আবার কালকে ঠিক সন্ধ্যা 7:30টায়। তো টাই বাই।